সো আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা যে হোটেলটাতে ছিলাম ওটার আউটার ভিউটা একবার দিয়ে দিই। সো এটা হচ্ছে এটা আউটার ভিউটা। ভিতরটা যদিও আমি আমি ভিতরটা দেখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, সো বাইরেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। সো এখান থেকে আজকে চেক আউট করছি। আমরা যাচ্ছি আরিতার যাচ্ছি। আমাদের অ্যাকচুয়ালি জুলুক যাওয়ার কথা ছিল, বাট ওখানে কিছু প্রবলেমস হচ্ছে সবাই জানো, তো তার জন্য ওখানে যেতে পারছি না। সো এই মুহূর্তে গাড়ি চলে এসছে, আমরা ফটাফট বেরাই। হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আই হোপ কি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সো আজকে ব্লগটা আমি এইখান থেকে স্টার্ট করছি। আমরা বেরিয়ে গেছি আরিতারের জন্য। তো আমরা এখানে রাস্তায় একটু দাঁড়িয়েছি কিছু জিনিস নেওয়ার জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সো ব্লগটা দেখতে থাকো, আই হোপ কি তোমাদের ব্লগটা ভালো লাগবে। সরি আমি একটু এদিক ওদিক দেখছি বিকজ রাস্তায় পার করছিলাম। সো চলো দেখি এখানে কি বিক্রি হচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে এখানকার লোকাল অ্যাভোকাডো। আর সো এগুলো ভাবছি নেব। हेल्थ के लिए भी अच्छा होता है। हेल्थ के लिए बहुत अच्छा है। এটা কি করে খায়? এটা তো স্যালাডে খায়। हम लोग को वहाँ पे जो मिलता है ना इतना बड़ा हाँ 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 केमिकल वाला है। আমাদের ওখানে এটা পাওয়া যায়। এটা ভালো মানে কালো কালো ভালো না, এখানে তো রয়েছে এগুলো ये भी तो एवोकाडो ही को रईसा हुयो यो कति को कितना करके बोल रहे हैं? 200 টাকা। অনেক ये भी सेम है क्या? অনেক কম আছে। तो पहले ये खा के देखिए खुला वाला, कुछ अच्छा लगा तो ले जाइए। হ্যাঁ मिला के ये कितना बोल रहा है? 100 একবার খেয়ে দেখতে 200 টাকা। যদি ভালো লাগে তাহলে খেতে ভালো লাগে তাহলে নাও। আগে একটা খেয়ে দেখতে পারবো, জিজ্ঞেস করছি। ওটা হয় না, এটা স্যালাডে দিয়ে খেয়ে নেবে, খুব উপকারী কিন্তু। নেবো ভাই একটা নিচে আমাদের তো হাফ হাফ। খেয়ে না দেখে নেবে, খেতে পারবে না তখন। এটা তো হাফ হাফ নিয়ে যাচ্ছেন। হ্যাঁ অরেঞ্জ 120 रुपया दर्जन থাকবে না পিছনে তো এখন। कौन सा अच्छा रहेगा, ये वाला या ये वाला? वो थोड़ा कच्चा है, ये थोड़ा पका है। थोड़ा कच्चा लेना है तो अच्छा है, क्योंकि 2-3 दिन बाद तो हाँ, वही ले जाइए। ये बहुत खराब है। গ্রিনটা ভালো মনে হয়। वो ये सब्जी है यहाँ का, सब्जी करेला बोलते हैं हम सब। दीजिए देखे नहीं तीता नहीं हो। दीजिए देखे हाफ किलो नहीं है। हाफ किलो नहीं है। हाफ किलो दे दीजिए, देखिए कितना अच्छा देख कर दीजिए, ठीक है? হ্যাঁ বাবা আমরা বুঝি না তো। हाफ किलो देखिए। আমাদের ওখানে এটা পাওয়া যায় না, এই রকম বড় পাওয়া হ্যাঁ যায়। দেখেছি আমি অ্যাভোকাডো। মেট্রোতে দেখবে পাওয়া যাবে। হ্যাঁ মেট্রোতে বড় বড় এটা এরকম খায় কি পাওয়া করে? যায় না, মানে দেখাও খোলা পরে চালাতে দেখাও। হয় নাকি? এটা ভিতরটা আমি খেয়েছি। রেস্টুরেন্টে দেখবে যে গ্রিন স্যালাড দেয়, মানে বড় বড় রেস্টুরেন্ট গুলো हाफ किलो ওগুলোতে दीजिए দেয়। देखे एक उतार किया जब ভিতর থেকে করে এরকম ভাবে কাচিয়ে বার করে হ্যাঁ হ্যাঁ ওটা হ্যাঁ টোস্টেও তো খায় অনেকে। হ্যাঁ টোস্টে খায়, মানে পাউরুটি খোলাটা দিয়ে। ছাড়াতে হয়। अच्छा হ্যাঁ देखते হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু খুব মানে সুস্বাদু হয় না हाँ, কিন্তু चुन चुन के अच्छा খুব টেস্টি কাইন্ড অফ থিং এরকম। খেতে খুব হ্যাঁ ভালো। ভাবছি অল্প নিই না, কি আছে। जलपेर में है ना, देखा ये तो थोड़ा मल्ली, ये तो कीड़ा खाया। कीड़ा खाया नहीं खाइए ना, कुछ नहीं होगा। नहीं ये तो कीड़ा है ठीक। কি রে मेरा मतलब जिधर नहीं खाए उधर से खाइए। नहीं नहीं, कीड़ा वाला नहीं ये वो हाँ खाते हम तो बहुत खाते हैं। मैंने तो एक बोरा ले जाके रखा है घर पे। हाँ एक बोरा अरे এটা খাওয়া খুব अखरोट, মানে শরীরের জন্য খুব ভালো। क्योंकि मैं घर बहुत कम जाता हूँ ना, इसलिए मैं पहुँचा देता हूँ। अच्छा घर कौन जाते हैं अब तो पूरा दिन इधर उधर ही। मैं घंटों पे ही रहता हूँ। কি হলো না রু এদিকে বিস্কিট দে রে। ओके जाओ ওকে বিস্কুট দে, কেউ তুই বিস্কুট দে। लीजिए आप लीजिए, मेरा तो चाय आएगा अब तो
না আর খাবে? তো আমরা এখানটা একটুখানি দাঁড়িয়েছি, এখানে সব চা ফা ওরা খাচ্ছে, যে যেটা নেওয়া। এনে কি হয়েছে? সো আমরা আরিতার পৌঁছে এসে প্রায় আর কিছুক্ষণ রয়েছে। তো আমরা এখান থেকে জাস্ট একটা হল্ট দিলাম। এখানে একটা নদী টাইপের রয়েছে, আই থিঙ্ক ইফ আই এম নট রং এটা তিস্তা নদী, আমি জানি না, যদিও বা কনফার্ম করবো। তো ওইখানটা ওই দিকটা যদি যাওয়া যায় তো যাবো, আর নাহলে ফের আমরা ব্যাক করবো, বাড়ির দিকে যাব। আর ওখানে গিয়ে লাঞ্চটা করবো, তারপরে মেবি একটু বেরাবো, দেখি। এবার আমাদের যেহেতু ইয়েতে যাওয়ার কথা ছিল আমাদের আজকে জুলুক যাওয়ার কথা ছিল, তো ওই প্ল্যানটা পুরোটাই ভেস্তে গেছে, বিকজ ওখানে বরফ পড়ার জন্য পুরো প্ল্যানটাই ভেস্তে গেছে। সো দেখা যাক এখন কি হয় না হয়, বুঝতে পারছি না। জুলুকেই সবার অ্যাকচুয়ালি মেন ওখানেই সবার খুব যাওয়ার ইচ্ছে ছিল, বিকজ ওখানে স্নোফল এইসবের জন্য আর কি। বাট জানি না এবার কতদূর কী করা যাবে। বাট আজকের দিনটা ওই জন্য আমরা অ্যাকচুয়ালি আরিতারটা আমাদের কালকে ছিল, সো আমরা শিফট করে আজকে নিয়েছি। सो কোথায়? वो पूछ के जाइए थाना में पुलिस को रिपोर्ट जा रहा है क्या? हाँ पूछ के जाइए, वहाँ पे पुलिस है। ठीक है। আচ্ছা আচ্ছা। সো এখানে বললো যে পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে যদি যেতে দেয় রিভারে তাহলে যাব, আর যদি না যেতে দেয় তাহলে ফির আমরা ব্যাক করবো। তো তোমাদেরকে এখানকার রাস্তার ভিউগুলো দিই। এখানে প্রত্যেকটা রাস্তায় এরকম এত সুন্দর লাগে না, জাস্ট রাস্তাগুলো দেখলেও ভালো লাগে। সেখানে পুলিশ আছে, তো আমি একটু ক্যামেরাটা অফ করছি। আমরা এখানে একটা ব্রিজ আছে, ওখানে পিকচার ক্লিক করাবার জন্য পারমিশন নিলাম। তো বললো হ্যাঁ যেতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমরা কয়েকটা পিকচার ক্লিক করে, জায়গাটার নাম হচ্ছে রোড়াথা। হ্যাঁ এখানকার ভিউটা দেখাই একবার। এটা হচ্ছে এখানকার ভিউটা, দারুণ সুন্দর। একটু কেউ ক্যামেরাতে না ফোনে। তোমাদেরকে যে রিভারটা দেখালাম, ওটা কি বললো রিভারের নামটা আমি ভুলে গেছি। আমি ওটা ওর কাছে জেনে বেরিয়েছি। রাংপো নদী, ঠিক আছে, রাংপো নদী। রাংপো নদী, আচ্ছা। ওখান থেকে রাংপোর রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, ওখান থেকে গ্যাংটকের রাস্তা এখানে একটা ভালো ছবি তোলা যাবে, ওখান থেকে এই রাস্তাটা যেটা ভালো যাচ্ছে ছবি তোলা যাবে এখানে। এটা আরিটার জুলুকের দিকে যাচ্ছে। হ্যাঁ সেটা। পৌঁছে গেছি। সো রাস্তাটা খুব ডেঞ্জারাস, তাই জন্য দাদা গাড়িটা নিয়ে শুরু যাচ্ছে, আমরা সব নেমে গেলাম, আমরা হেঁটে বেরিয়ে যাব। ওরে মা গো মা, জাস্ট দেখো মা, এখানে দাঁড় করো তো। ফাইনালি গাড়িটা উঠে গেছে। কি হয়েছে? কুকুর আছে আপনার? কোন কুকুর? একটা জঙ্গলি আছে, সেটা এখন না, ডাক্তার বলছে। সেখানে দুটো রুম আছে, একটা রুমে এরকম ডাবল বেড আছে, আর সামনে এরকম সুন্দর ভিউ, এরকম দুটো ইয়ে রয়েছে, চেয়ার টাইপের মোড়া টাইপের দেওয়া আছে। আর এইদিকে হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুমটা, এটা হচ্ছে একটা রুম, অ্যান্ড এটা হচ্ছে আরেকটা রুম। আমাদের এই ঘর এই জ্যাকেট কার? আমার মোবাইলটা এইখানে দুটো বেড একটু বড় বড় আছে, 4 জনের হয়ে যাবে। এখানে ভিউটা দারুণ পাবে সকালবেলা।
সেখানে আরেকটা ইয়ে আছে, এখানেও একটা বেড আছে, দুটো বেডই মোটামুটি বড়। আর এইখানে এটা হচ্ছে ওয়াশরুমটা। সো এই দুটো রুম আছে, এখানকার ভিউটা দেখাবো। বিহেভিয়ারাল ডগস, হ্যাঁ থেকে 6টা 6:30 খোলা থাকে ওই টাইমটাতে মধ্যে কথা। বাহ, এখানে ভিউটা তো খুব সুন্দর। এটা হচ্ছে এই রুমের ভিউটা। রুমগুলো খুব সুন্দর, খুব সুন্দর। ভাই সব কিছুর মধ্যে খালি ওইটাই দেখতে পেয়েছে, বিহেভিয়ার অফ ডগস। বলেছি তো ওই খুব ভালোবাসে, খুব আদর করবে, বিস্ময়। 10:30টার সময় ছাড়। রাত্রি 10:30 থেকে সবার 10:30 ছাড়া থাকে। হ্যাঁ, ভালো কুকুর আছে, মানে ভালো কুকুর, মানে হিংস্র টাইপ কুকুর আছে। ওই এটার কথাই বলছিল। এই রে, তুই একবার বলছিস না একটাতে কুকুর আছে, সত্যি আছে, এটাতে আছে। না, ওটা আমি মজা করে বলছিলাম, জানতাম না। আর এটা সত্যি করে। ও তো এটা দেখে মনে হয় জানতে পেরেছে। আমি এটা দেখলাম বলে আমি যেটা হ্যাঁ, কুকুর আছে। হ্যাঁ। আগেই কম্বল ধরে কম্বল বাথরুমটা আগে চেক করছে। এরা আর কি শুধরাবে না। সো এটা হচ্ছে প্যাসেজটা। পাতা আছে, ঠান্ডা লাগবে। সো আমি এবার আস্তে আস্তে সেটেল করি। সো আমরা একটু সেটেল হয়ে খেতে বসে পড়েছি। প্রত্যেকটা খাবার হোমমেড এবং গরম ছিল। তো আজকে খাবারে ছিল হচ্ছে ভাত, ডাল, বেগুনি, ডিমের কারি ছিল, আর একটা স্কোয়াশের পোস্ত দিয়ে তরকারি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আচার। সো আমরা এখন একটু বেরাচ্ছি, জাস্ট একটু লাঞ্চ করলাম। লাঞ্চের খুব ভালো লাঞ্চ করলাম, যদিও বা সেটা আমি ভিডিও দিয়ে দেবো। তো ওখান থেকে বেরালাম, জাস্ট লাঞ্চ করে বেরালাম। সো যাই হোক, আমরা জাস্ট লাঞ্চ করে বেরালাম। খাবারটা এত টেস্টি ছিল, আমি একটা ফোনে ভিডিও নিয়েছি, ওটা আমি অ্যাড করে দেবো। সো যাই হোক, আমি এখানকার বাইরের ভিউটা একটু জাস্ট দেখিয়ে দিই। সো এটা হচ্ছে এখানকার বাইরের ভিউটা। এখানে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স আছে না, যে লিটারালি দেখলেই ভালো লাগে। এইটা হচ্ছে, আর এইটা হচ্ছে একটা কমলা গাছ। এইটা হচ্ছে একটা কমলা গাছ ঘরেরই। সো যাই হোক, এবার আমরা বেরাবো, আমরা জাস্ট একটা লেক দেখবো, দেখে চলে আসবো। রাস্তাটা খুব অ্যাডভেঞ্চারাস। আমি যদিও বা খুব একটা ভিডিও করতে পারছি না, মানে জাস্ট আমি বসে বসে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সো যাই হোক, আমরা এখন বেরাই। আই থিঙ্ক ওটাই বেটার হবে। ভাইয়া हम लोग क्या नीचे उतर जाए? रोड पे आइए, मैं रोड पे। সো এখানে দেখো, এখানে ওনাদেরই বাগান আছে, ওইখানে বাগানেরই সব সবজি দিয়ে রান্না বান্না করে। আজকে রান্নাটা এত টেস্টি ছিল, খুব অন্যরকম খেতে। মানে এখানে বেশিরভাগ লোকেরা সব অর্গ্যানিক জিনিসপত্র খায় আর কি, সব নিজেদেরই ঘরে ইয়ে করে, কোনো ভেজাল নিয়ে নেই। আর কোনো এতদিন ধরে এখানে বাইরের খাবার খাচ্ছি, কোনো মানে একটা হয় না যে শরীর খারাপ লাগা কিংবা কিছু এরকম কিছু হয় না। তো যাই হোক, দেখা এখানে একটা স্কুল আছে, এই স্কুলটা এনারাই চালায়। ছোট্ট একটা স্কুল আছে যদিও বা, বাট এটা এনারাই চালায়। চলো এখন বেরাই ফটাফট, বিকজ বললো লেকটা নাকি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে এন্ট্রি, বা এদিকটা দিয়ে নামতে হবে। তো চলো আগে আমি ওখানে পৌঁছে গিয়ে তোমাদেরকে সব কিছু। সো আমরা এখানে লেকের কাছে পৌঁছে গেছি, এখানেই আসবো বলে। লেকটা অনেক বড়, অনেকটাই বড়। এখানে কত রকম মাছ আছে, কত রকম না, শুধু রুই কাতলাই আছে। এগুলো সব একই? সব এইখানে রিসোর্টে ওইদিকে সব। তার মানে এরা মনে হয় রুই মাছ রুই কাতলা খায় না গো। আমাদের ওখানে তো এত রুই মাছ কাতলা মাছ তো রাখতেই দেবে না, খেয়ে খায় উড়িয়ে দেবে। ওদের ভগবান মনে করে।
আচ্ছা, ঠিক আছে, মনাস্ট্রিতে দেখবেন ওই যে ঝোলাগুলো, হ্যাঁ ওগুলোতে মাছ ছিল। ওরা মাছকে ভগবানের একটা কিছু একটা ইয়ে আছে, ঠিক আছে, যার জন্য ওরা খাওয়ায় মাছ। হ্যাঁ তাই জন্যই ওরা দেখলাম মাছ ওরা মানে কোনো জায়গা থেকে দেখলাম মাছ তোলেনি, সব জায়গাতেই মাছ পুরো ভর্তি। চাইনিজরা তো মাছ থেকে শুরু করে সব সাপ খোপ সব। দেখো তো খুব রেড রেড কালারের। হ্যাঁ বলছি তো রেড রেড কালারের। এটা তো চাইনিজ না, এটা ওই যে গোল্ড ফিশ টাইপের ইয়েগুলো, গোল্ড ফিশ টাইপের এরা হলো এখানে যারা আছে পুরো তারা রেড হলো রেড টাইপের তিবেতান, মাছগুলো। আর হলো তোমার নেপালি। এরা চাইনিজ না, চাইনিজের ধারে কাছেও না। এখন আরিটার হোমস্টেতে আছি। তো এখানে হোমস্টেটা খুবই ভালো, রান্না বান্না খুবই ভালো, আর এনাদের ব্যবহার সত্যি খুবই সুন্দর। তো আমরা এখানে প্রোগ্রাম করেছি সন্ধ্যাবেলা বনফায়ার করব, তো ওটারই প্রিপারেশন চলছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। कहिले भएको थिएन नि त यो गाडीमा चाहिँ। ভিতরে লক अनि यो गाडी चाहिँ म लक गर्दा नि ट्याट्याक गरे बज्दैन नि त, यसमा साउन्डै। তো আমাদের বনফায়ারের সব রেডি হচ্ছে, এখানে আগুন জ্বালানো হয়েছে, তো তোমাদের দেখাচ্ছি। সো আমাদের বনফায়ার হয়ে গেছে। এখানে একটা দাদা আছে, উনি খুব ভালো গান করে, তো উনি নাকি গান ফান প্রোগ্রাম করে। তো যদি আমরা অনেক লেটেই জানতে পারলাম, বাট স্টিল চলো তোমার সাথে শেয়ার করি। জানি তোমাদের সবারই গানটা খুব ভালো লেগেছে, বাট সাম রেস্ট্রিকশনসের জন্য আমাকে ভয়েসটা কাট করতে হচ্ছে। তো তোমরা যদি কেউ এই গানটা শুনতে চাও, আমাকে ইনস্টাগ্রামে পিং করতে পারো, আমি ভিডিওটা দিয়ে দেবো। আর যদি তোমরা ওনার পেজ ফলো করতে চাও, তো তার জন্য আমি ওনার ইনস্টাগ্রামে লিঙ্কটা দিয়ে দেবো। উনি সত্যি আমাদেরকে সেদিনকে অনেক সুন্দর সুন্দর গান উপহার দিয়েছে, তো সত্যি ওনার গলাটা সত্যি খুবই সুন্দর। সো আজকের দিনটা আমাদের খুব ভালো কেটেছে, ভালো বনফায়ার করে আমরা এত সুন্দর গান শুনে এবার আমরা চলে এসেছি ডিনার করতে। ডিনারে খুব সিম্পল মেনু ছিল, ভাত, ডাল, রুটি আর চিকেন ছিল। সো আমরা এটা দিয়ে আজকে ডিনারটা সেরেছি। সো আজকের মতো টাটা, বাই বাই।